হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে ক্যাপাসিটরের কাজ কি। ফ্রিজে ক্যাপাসিটর দিলে কি বিদ্যুৎ বিল কম ওঠে কিনা বেশি ওঠে। তো দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটর ছাড়াই একটি কম্প্রেসর চালালাম। তো অ্যাম্পিয়ার নিচ্ছে 1.3 বা 1.2, অর্থাৎ ক্যাপাসিটর ছাড়া একটা ফ্রিজ। এটা 150 ওয়াটের কম্প্রেসর। এবং এখন আমি চালাবো ক্যাপাসিটর দিয়ে, যে ক্যাপাসিটর দিয়ে কত অ্যাম্পিয়ার নেয়, বিদ্যুৎ বিল কীভাবে উঠবে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যত অ্যাম্পিয়ার উঠবে তত বিদ্যুৎ বিল উঠবে বেশি। তো আমরা এখন ফ্রিজ কম্প্রেসরটি বন্ধ করব। বন্ধ করার পর আমরা এখন ক্যাপাসিটর লাগাবো। আমার সাথে যেটা দেখছি এটা 5 অ্যাম্পিয়ারের ক্যাপাসিটর, 5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। তো আমরা রানিং সেটিংয়ে লাগাইলাম ক্যাপাসিটর। এখন আমরা চালাবো এবং চালাই দেখবো যে ক্যাপাসিটর দিয়ে কত অ্যাম্পিয়ার নেয়। লাইন দিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন যে 0.8 বা 0.9। ক্যাপাসিটর বাদে আমরা চালাইছিলাম তখন 1.2, আর ক্যাপাসিটর দিয়ে যখন চালাইলাম তখন 0.8 বা 0.9। সুতরাং আমরা এটা থেকে বুঝতে পারি যে ক্যাপাসিটর দিলে একটা ফ্রিজে বিদ্যুৎ বিল তুলনামূলক কম আসবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।